এবার আমার গন্তব্য নলসরোবর। 2 দিন 1 রাত নলসরোবর স্টে করে এরপর ভুজ উদ্দেশ্যে রওনা দিতে হবে। সেই কারণে 25 জানুয়ারি হাওড়া থেকে ট্রেনে চেপে 27 জানুয়ারি ওয়াইল্ড রুটস ট্রাভেল টিমের সাথে আমি আহমেদাবাদ স্টেশনে পৌঁছাই। সেখান থেকে বুক করা কারে চেপে রওনা দিই নলসরোবরের দিকে। আহমেদাবাদ স্টেশন থেকে নলসরোবরের ডিস্টেন্স প্রায় 60 কিলোমিটারের মতন। নলসরোবর ঢোকার মুখেই চোখে পড়ল রাস্তার ধারে এক ব্যক্তি ফল বিক্রি করছে। সেখান থেকে কিছু ফল কিনে নেওয়া হলো। ওই ফল বিক্রেতা কাছে ব্ল্যাক কালারে ফল দেখতে পাই। সেই ফল ছুরি দিয়ে কেটে খাওয়া ছাড়া কোনো উপায় দেখলাম না বলে ফল বিক্রেতা সেই ফল আমাদের কেটে দেয়। এই ফলে টেস্ট খুব চেনা লাগলো। পরে জানতে পারলাম সেটা নাকি পানি ফল, যেটা নাকি আমাদের এখানে কাঁচা অবস্থা বিক্রি হয়, কিন্তু ওখানে দেখলাম সেই ফল জলে সেদ্ধ করার পর বিক্রি হচ্ছে। এরপর একটু দূরেই একটি ধাবা থেকে আমরা বিরিয়ানি অর্ডার দিই। এরপর আমরা লাঞ্চ সেরে যাই আমাদের বুক করা হোটেলে, ওম স্যাংচুয়ারি প্যালেস। এই সুইমিং পুল যুক্ত সুসজ্জিত হোটেল একটু ঘুরে দেখা যাক। এখানে সমস্ত ফর্মালিটি মিটিয়ে আমরা আমাদের ঘরে যাই। আমাদের রুম নম্বর ছিল 201। তবে বলে রাখি এখানকার খাবার অত্যন্ত কস্টলি।
আমরা হোটেলে লাগেজ রেখে বেরিয়ে পড়ি। আমাদের গাইড মেমুদ নিয়ে যায় কমন ক্রেন সংলগ্ন একটি ক্ষেতের মধ্যে। এই 152 থেকে 156 সেন্টিমিটার লম্বা ও 240 সেন্টিমিটার ডানা বিশিষ্ট সারস ক্রেন হল বিশ্বের সবচেয়ে লম্বা উড়ন্ত পাখি। এরা একক সঙ্গীর সাথে আজীবন সঙ্গী করার জন্য পরিচিত। এদের প্রজনন ঋতু বর্ষায়। এরা সাধারণত একটি ক্লাচে মাত্র একটি বা দুটি ডিম থাকে, যেগুলি 26 থেকে 35 দিনের মধ্যে ফুটে বাচ্চা বের হওয়ার সাথে সাথেই বাবা মাকে অনুসরণ করে। ভারতে সারস ক্রেনের প্রধান হুমকি হল জলভূমি নিষ্কাশন এবং কৃষির জন্য জমি রূপান্তরের কারণে আবাসস্থলের ক্ষতি এবং অবক্ষয়। এটি একটি সামাজিক পাখি। এরা মানুষের সাথে মেলামেশায় সক্ষম। এরা খোলা চাষাবাদ, ভালো জলযুক্ত সমভূমি, জলাভূমি ও ঝিলগুলিতে থাকতে পছন্দ করে। এরপর আমরা একটি ক্যাস্টর ক্ষেতের মধ্যে দিয়ে যেতে গিয়ে দেখতে পেলাম দুটি ইন্ডিয়ান ফক্সের বাচ্চা, যারা খেলায় বিজি ছিল আর আমরা ছিলাম তাদের পিকচার তোলায়। এদের দেখে বোঝাই যাচ্ছে বাবা মা বাড়ি না থাকাতে এদের আনন্দে আর শেষ নেই। দিব্যি গর্ত থেকে বেরিয়ে এসে খেলায় মজে আছে। কোনো হুঁশ নেই যে আমরা ছবি তুলছি। আমি এদের নাম লালু আর ভুলু রেখেছি। ইন্ডিয়ান ফক্স বা বেঙ্গল ফক্স ভারতীয় উপমহাদেশে স্থানীয়। এরা নেপালে হিমালয় পাদদেশ থেকে ভারতীয় উপদ্বীপের দক্ষিণ প্রান্ত পর্যন্ত বিস্তৃত হলেও পশ্চিম এবং পূর্ব ঘাটে অনুপস্থিত। ইন্ডিয়ান ফক্স বা বেঙ্গল ফক্স সর্বভুক হয়ে থাকে। এরা সাধারণত সুবিধাভোগী খাদ্য সংগ্রহকারী হয়ে থাকে। এরা প্রাথমিকভাবে পোকামাকড়, ছোট স্তন্যপায়ী প্রাণী, সরীসৃপ, ছোট পাখি এবং ফল খেয়ে থাকে। তাদের খাদ্যে প্রধানত ইঁদুর, সাপ, খরগোশ, পাখির ডিম ও পোকামাকড় যেমন আছে, তেমনি ওরা বিভিন্ন ফল যেমন আম, জাম ইত্যাদি ফল খেয়ে থাকে। দিনের শেষে দেখা পেয়ে গেলাম বার্নাউলে। এইভাবে আমাদের প্রথম দিন শেষ হলো। এরপর দিন আমরা যাব নলসরোবর বার্ড স্যাংচুয়ারিতে।